আসসালামু আলাইকুম সবাইকে। সকালবেলা নাস্তার সাথে একটু পরিচয় করে দিই আপনাদেরকে। আমি সকালে উঠে কিশমিশ ভেজানো কাঁচা বাদাম আর বুট খাই, তারপর একটা ডিম সিদ্ধ কখনো রান্না করতে করতে খাই, কখনো সকালে খাই। তারপর নাস্তা করি। আমার জন্য সিদ্ধ আটা রুটি, আমার ছেলের জন্য কাঁচা আটা পরোটা, ডিম ভাজি, মেয়োনিজ। আমাদের নাস্তা শুরু হচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে। হঠাৎ করে বিকালটা সন্ধ্যা হয়ে গেল, তাই আপনাদেরকে একটু দেখাতে আসলাম। ছাদে যাচ্ছি। এখনো এপ্রিল মাস হয়নি, কালবৈশাখী হয়নি, বাট কিসের জন্য ঝড় যায় না। আমাদের কারেন্ট নাই, লিফট অন হতে সময় লাগবে। আমরা হেঁটেই যাচ্ছি, সিঁড়ি দিয়ে উঠে। একটু কষ্ট হলো, সিঁড়ি দিয়ে যাই, আপনাদেরকে দেখাতে দেখাতে যাই। অদ্ভুত ব্যাপার, অনেক কুয়াশার মতো দেখা যাচ্ছে বাইরে। চলেন যাই, দেখি কি অবস্থা। ছাদে যাই, আমাদের ছাদটা অনেক সুন্দর। চলে আসলাম ছাদে। ছাদের এই অবস্থা। একদিন আপনাদেরকে গাছের সাথে পরিচয় করিয়ে দিব। অনেক বাতাস, আমাদের ছাদটা অনেক সুন্দর, দেখতে আপনাদের অনেক ভালো লাগবে। এত ধুলা, এটা কুয়াশা না, এটা অ্যাকচুয়ালি ধুলা। এগুলো ধুলা, হালকা বৃষ্টি হচ্ছে। দর্শক, বেশি কথা না বলি, আজান দিচ্ছে। শুধু একটু ছোট্ট করে দেখাই। এই যে আমার সবেদা গাছে, সবেদা। লেমন গ্রাস। Ain't nobody stopping me.
চলে আসলাম। এখন ছেলের জন্য তো একটা ছোটোখাটো নাস্তা রেডি করতেই হয়। আমরা একটা বনরুটি, এটার মধ্যে হচ্ছে বাটার আছে, ওকে একটা মিল্কশেক দিব। বনরুটিটা সেকে নিচ্ছি। কখনো রুটি ছাকা ছাকা খাওয়া উচিত না, কারণ রুটির মধ্যে ইস্ট থাকে, ইস্টটা ভালো না, খারাপ। সেজন্য রুটিটা একটু ছেঁকে রেডি করবো। মিল্কশেক করবো হচ্ছে দুধ দিয়ে, গরুর দুধ। বনরুটির কাজ করছি, এখন আমরা মিল্কশেকে চলে যাই। মিল্কশেকে যা যা লাগছে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। মিল্কশেকে লাগছে হচ্ছে প্রথমেই দুধ, ঠান্ডা দুধ। ম্যাঙ্গো মিল্কশেক বানাচ্ছি, কারণ এখন ম্যাঙ্গো পাওয়া যায় না। আমার ছেলে ম্যাঙ্গো খুব পছন্দ। যখন ম্যাঙ্গো হবে তখন ম্যাঙ্গো, রিয়েল ম্যাঙ্গো দিয়ে বানাবো। এখন ম্যাঙ্গো ফ্লেভার আইসক্রিম, ম্যাঙ্গো ট্যাং, চিনি, প্লাস অ্যাজ ইউজুয়াল বরফ লাগবে। চলুন এখন আমরা মিল্কশেকটা তৈরি করি। প্রথমে দুধটা অবশ্যই ঠান্ডা, চিনি 4-5 চামচ দিলাম, ট্যাং ম্যাঙ্গো ফ্লেভার, এটা হচ্ছে এই ট্যাংটা দিচ্ছি আমরা, ট্যাঙ্গি পান ম্যাঙ্গো ফ্লেভার 1 চামচ, 2 চামচ আইসক্রিমটা নিয়ে নিচ্ছি। আইসক্রিমটা আমরা এরকম বড় বড় করে 2 চামচ দিয়ে দিলাম আপাতত, পরে আবার ডেকোরেশনের জন্য একসাথে আমরা এখন বরফগুলো দিয়ে দেবো, কয়েকটা বরফ, তারপর পরে তো ডেকোরেশনের জন্য দেওয়াই যাবে। এখন 4 টুকরো বরফ দিয়ে দিচ্ছি আপাতত, তৈরি করে নিচ্ছি। একটু আইসক্রিম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি, ঢেলে দেব। এত কষ্ট করে ফ্লেভার মিল্কশেক বা যেটাই বলেন সেটা তৈরি করার কারণ হচ্ছে আমার ছেলেটা দুধ খেতে চায় না। উপরে একটু ম্যাঙ্গো ফ্লেভার আইসক্রিম আবার দিয়ে দিলাম, জাস্ট হয়ে গেল ম্যাঙ্গো মিল্কশেক। এই যে বনরুটি, এই যে তোমার সিরাপ। আপনাদেরকে আমি আরেকদিন এই সিরাপ দিয়ে কফি বানানো দেখাবো। এটা খুবই মজা, খুবই ইন্টারেস্টিং একটা, মানে ক্যারামেল সিরাপ দিয়ে কফি। ছোট ছোট সদস্যরা দৌড় দিয়ে 100 চলে আসছে। ওকে, আজকের ব্লগ এখানে শেষ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। সবাইকে ভালো রাখতে চাই, তাই সাবস্ক্রাইব করেন আমাদেরকে। ওকে, আমাকে সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিবেন, অনেক অনেক দোয়া দিবেন। আপনাদের জন্য অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম, আমাকে ভালোবাসেন। বাই বাই, Thanks for watching.